এই গরমে আমি আরেকটা গাছ লাগিয়েছি, দেখুন নার্সারি থেকে এনে। এটা হচ্ছে শশা গাছ, একদমই ছোট্ট এনেছিলাম এত অবস্থা খারাপ হয়ে গেছিলো গরমে। তারপর ছাওয়াতে কিছুদিন রাখার পর এখানে কোনো সজনা ডামটাতে সজনা গাছটা খুবই ছোট বলে পাশে জায়গা আছে বলে তাই একে পুঁতে দিলাম। যখন গাছে ফুল এসে গেছে, দেখতে পাচ্ছেন কড়ি এসে গেছে, কিন্তু গাছটা খুবই ছোট। দেখুন ভাবছি কড়িটাকে ছিঁড়ে ফেলে দেবো, নাহলে গাছটা আর বাড়বে না। এবং অনেকগুলোই কড়ি এসে গেছে, দেখেছেন প্রত্যেক কটাতে কড়ি এসে গেছে। ভালোই সুস্থ আছে দেখুন গাছগুলো। গরমে এত গরম পড়েছে, আজকে মে মাসে 1 তারিখ, তাও দেখুন কত গরম, আর গরমে গাছটা ভালোই আছে।